হ্যাঁ বন্ধুরা, একটা অ্যাকুইট কেস আপনাদের সামনে তুলে ধরছি। আমার সামনে যে জেন্টেলম্যান বসে আছেন, নাম হচ্ছে সন্দীপ পোদ্দার। সন্দীপ এসছে হাবড়া থেকে। হাবড়ায় নাকি কোনো ডাক্তার নেই, এখানে নাকি ম্যাডামের কাছে না আসলেন তাকে তারা ওষুধ রোগ সারে না। তাই সন্দীপ, হাবড়ায় কোনো ভালো ডাক্তার নেই? আছে, কিন্তু আমার এখানে এসে স্যাটিসফাই হই। এখান দিয়ে ওই ট্রেনের মধ্যে ভিড়ের মধ্যে সেই বাচ্চা নিয়ে ওখান থেকে আসবে। তা সন্দীপ, তোমার কী হয়েছে বলো? এই কদিন ধরে কাশি, 2-3 দিন ধরে। 2 দিন না, 5 দিন ধরে কাশি চলছে। হ্যাঁ, কন্ডিশন। হ্যাঁ, কাশিটা কমছিল না। হ্যাঁ, তাই এসছি, এখন ওষুধ নিলাম, খেলাম, আশা করি কমে যাবে। ও ওষুধ খাওয়ার আগেই এরা বুঝে গেল যে কমেই যাবে, এরকম স্যাটিসফাই এদের, মানে এত বিশ্বাস। তা সন্দীপের আমি সমস্যা সব শুনলাম, একটু ফ্রিজের ঠান্ডা জল খেয়েছে, তাই তো? তুমি তাই বললে। হ্যাঁ, তারপরেই কাশিটা আরম্ভ হয়েছে। এবার কাশিটা আমাকে বললো যে ম্যাডাম, আমার 6টা থেকে 10টার মধ্যে কাশিটা বেশি হয়, সারাদিনেই হয় কিন্তু 6টা থেকে 10টার মধ্যে হয়। আর একটু কফটা বা মিউকাসটা উঠলে একটু রিলিফ হয়। তা আমি একটু রেপার্টরিতে গেলাম, রেপার্টরিতে দেখলাম আমি বন্ধুরা, 6টা থেকে 8টার মধ্যে বা 9টার মধ্যে হলে সিড্রন আছে। মানে সিড্রন তো একটা টাইম বেসে দেয়, একটা টাইমে বাড়ে, সেই হিসাবে সিড্রন আমাদের ঠিক আছে। কিন্তু আমি সন্দীপকে দিলাম হচ্ছে ফসফরাস। ফসফরাস কেন দিলাম? যদিও রেপার্টরিতে কোল্ড ড্রিঙ্কস খেলে কাশি বাড়ে সেটা লেখা নেই, কিন্তু আমি প্র্যাকটিস লাইফে দেখেছি ফসফরাস দিলে ভীষণ ভীষণ কাজ করে। কী হয়েছে না, ফসফরাসের কী সমস্যা, কোল্ড ড্রিঙ্কস বা কোনো কিছু আইসক্রিম খাওয়ার পরে কাশিটা হয়। আর কাশিটা একটু এক্সপেক্টোরেশন, মানে কিছু কফ উঠলে রিলিফ হয়। আর একটু তুমি বললে ঠান্ডা জল, আমি বারবার জিজ্ঞেস করলাম ঠান্ডা জল গরম জল, তুমি বললে একটু ঠান্ডা জল খেলেই ম্যাডাম একটু রিলিফ হচ্ছে। তাহলে এক্সপেকটেশনের কফটা উঠলে রিলিফ হচ্ছে, ঠান্ডা জল খেলে রিলিফ হচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খেয়েছে, সরি আইসক্রিম খাইনি, কোল্ড ওয়াটার খেয়েছে, কোল্ড ড্রিঙ্কসও খাওনি, ফ্রিজে জল খেয়েছো, জলটা খাওয়ার পরে তারপরে কাশিটা বেড়েছে। তাহলে আমি কিলাম ফসফরাস 0/1 0/2 একটু দিয়ে দিলাম, কেননা ওই থাকে হাবড়ায়, ওখান থেকে আসা ভীষণ প্রবলেম, নাহলে আমি একটাই দিতাম ফাইল, একটু বেশি করে ওষুধ দিয়ে দিলাম। ঠিক আছে বন্ধুরা, একদম সে তো যাবে, আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আর ট্রেমলিং হচ্ছে, একটু কপটাও দেখলাম আছে, আমি দেখে নিই চেস্টে তো দিয়ে। ঠিক আছে বন্ধুরা, রাখলাম। আশা করি তুমি এইতেই, ও তো ঠিক হয়ে যাবে, আমি জানি গ্যারান্টি ঠিক হবে। ঠিক আছে, রাখলাম।